নাবিলকে আমরা আজকে 15 দিনের ছুটি দিয়েছি, কারণ ওর অ্যাঙ্কোলাইজিং প্রবলেম BHL AB27 পজিটিভ, যেটা আমরা গত পরশুদিন বলেছি, কালকে বলেছি। আজকে আমরা তাকে 15 দিনের ছুটি দিয়েছি। 15 দিনের ছুটির মধ্যে এখন তোমার অবস্থা বলো। আমি আসলে দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলাম, তো বিশেষ করে গত 2 দিনের সেশন নেওয়ার পরে আমি যথেষ্ট ভালো বোধ করতেছি, এবং হচ্ছে যে আমি তো আগে ওই হাত দুটো মাটিতে লাগাইতে পারতাম না, এটা এখন লাগাইতে পারি। কিভাবে পারো? এটা হচ্ছে যে এই যে সোজা সোজা উপরে হাঁটু এভাবে লাগাইতে পারতাম না, এখন পুরোটা আমি মাটিতে লাগাইতে পারি। আচ্ছা, এটা আমার ইমপ্রুভমেন্ট হয়েছে। তারপর হচ্ছে যে আমার থোরাসিকে যথেষ্ট প্রবলেম ছিল, এবং হচ্ছে যে আমার ব্রিদিং নিলে তখন আমি ব্যথা পাইতাম। তো এটা আমার যথেষ্ট ইমপ্রুভ করছে। আচ্ছা, তারপর থেকে তোমার এই হাতটা যে ব্লক হয়ে গিয়েছিল, এটা? হ্যাঁ, আমার হাতটা যেমন এই হাতটা, যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে যাচ্ছে, এই হাতটা যেমন এখানে যাচ্ছে, এই হাতটা আসলে আমার যাচ্ছে না, অনেক ইমপ্রুভ করছে। এখানে আসছে, গতকালকে এখানে ছিল, তো আজকে এখানে আসছে। এটা আমরা 15 দিন পরে তাকে ঠিক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবো। অপরদিকে তোমার কাছে এখন আমাদের চিকিৎসা সম্পর্কে তোমার অনুভূতি কি? আমি আসলে প্রথম মানে এই চিকিৎসা সম্পর্কে যথেষ্ট ভয় পাইতাম আর কি। আর বিশেষ করে বাংলাদেশে মানে এটার বিরুদ্ধে আসলে কথাবার্তাই বেশি, ফিজিওথেরাপিস্টরা মানে ওনাদের বিরুদ্ধে বেশি বলে থাকে। কিন্তু আমি স্টাডি করে দেখছি যে এটা মানে এই ধরনের ব্যথার ক্ষেত্রে এই ধরনের চিকিৎসার কোনো বিকল্প নেই। তো পরবর্তীতে ওনার শরণাপন্ন হওয়ার পরে মানে আমি যথেষ্ট ভালো বোধ করতেছি, এবং হচ্ছে যে এটার এই সুফল এবং সর্বস্তর মানুষের কাছে পৌঁছাক, এটা আমি আশা করি। আচ্ছা, অপরদিকে যারা যাদের BHL AB27 পজিটিভ আছে, মানে যাদের এখনো একেবারেই ব্লক হয়ে যায় নাই, তারা এখনো গাঁটটা তুলে পারে, তাদের প্রতি তোমার কোনো অ্যাডভাইস? অ্যানকোলজিং স্পন্ডিলোসিসের ক্ষেত্রে চিকিৎসা মানে মেডিকেশন ট্যাবলেট যতটা না কাজ করে, এক্ষেত্রে এই যে থেরাপি ফিজিওথেরাপিক্যাল অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এটার ক্ষেত্রে যে জায়গাটা আমাদের বাংলাদেশের ফিজিওথেরাপিস্টের ভূমিকা রাখার কথা, ওরা রাখতেই পারে না, এবং হচ্ছে যে ওরা এই সম্বন্ধে ওরা নলেজ শেয়ার করতে চায় না। তো এই ক্ষেত্রে কায়োপ্র্যাকটিক যারা আছেন, ঠিক আছে, এরা হচ্ছে যে সবচেয়ে বেশি হেল্প করতে পারে। এটার কোনো বিকল্প নেই কায়োপ্র্যাকটিক ছাড়া। এবং ওনাদের কাছে স্বর্ণমূল্য হলে আমি আশা করি যে আপনারা যথেষ্ট উপকৃত হবেন, পরবর্তী জীবনেও আপনি যথেষ্ট আশা করি ভালো ফল লাভ করবেন, ভালো লাইফ লিড করা যাবে। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ।